হাই বলছি, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। বেশ আজকে চলে আসছি মুন্সিগঞ্জে সিরাজদি খানের একটি স্পেশাল ঝালমুড়ি দেখানোর জন্য চলে আসছি। ভাই হলে টিকা দিয়ে ঝালমুড়ি বানায়। টিকা দিয়ে ঝালমুড়ি কত করে ভাইজান? টিকা দেওয়া একটা টিকা দেওয়া 20 টাকা, দুটো টিকা দেওয়া 10 টাকা, 30 টাকা। 30 টাকা, আচ্ছা। দুটো ডাবল টিকা দিলে? ডাবল টিকা দিলে 30 টাকা। আর এটা হচ্ছে ঘূর্ণি, তাই না? এটা ঘূর্ণি আর মুড়ি। আর এটা হলো মশলা। এটা কি মশলা? এটা আপনি বানান, তাই না? হ্যাঁ, আমি নিজে তৈরি করি। $10 টাকার খাইতে চাইলে খাওয়ান মানে না, 10 টাকা হয় না। হয় 10 টাকা টিকা তো হয় না। একটা টিকা দাম 10 টাকা। টিকা ছাড়া যদি নিতে চায়? না না, আমি তো সিরিয়ালি পাই না, কিনে বানাবো। আপনার কি ইউটিউব চ্যানেল? যেহেতু কিরম বাইরে এমনি মেলু আছে, তাই না? আরো সাইনটা পপ করে দেবে। রাজে আমার মারণে পথ করতে আছে রাস্তা। এমনি এমনি এলে আমার মরণ সুন্দর সিরিয়াল পায় না। রেগুলারই তো বসেন, তাই না? রেগুলার বিকালের দিকে শুরু করেন, তাই না? বিকাল 4টা থেকে বিকাল 4টা থেকে 7-9টা পর্যন্ত। 7-9টা পর্যন্ত। ভাইয়ের নাম জানো কি? জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই। ভাইয়ের কি চ্যানেল এটা? প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড টাচ দ্য বেল আইকন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, থ্যাংক ইউ সো মাচ।